আমরা এখন কোথায়? আমরা এখন এসেছি ফেওয়া বোট অ্যাসোসিয়েশনে। আচ্ছা, এখানে অনেকগুলো প্যাকেজ আছে, আমরা এখান থেকে চুজ করেছি। হ্যাঁ, আমরা কোনটা চুজ করছি? যে 2200 রুপি যেটা, এই 2200 রুপি যেটা, এটা 2200 টাকাটা। হ্যাঁ, আমরা হচ্ছে 10 নাম্বারটাতে। আচ্ছা, 10 নাম্বারটা আমরা চুজ করছি। টেম্পল গুরুং ভিলেজ, স্টার্টিং পয়েন্ট অফ দ্য লেক, রেড হিল, ফিশ কেজ অ্যান্ড ব্যাক। এই যে আমি আমার লাইফ জ্যাকেট পরে রেডি হয়ে গেছি। আমরা সবাই এখন আমাদের লাইফ জ্যাকেটগুলো পরে নিব। ব্যাগটা খুলো। জেনেটটা রেড, আম্মুরটা ব্লু এবং আমার আর বাবারটা ব্ল্যাক। ওরে বাবা, আজকে এত গ্যাদারিং। বাবু, আমরা আস্তে আস্তে আমাদের বোটে উঠতেছি। আজকে অনেক রাশ, এখানে এত ভিড়। এটা নাকি অনেক স্পেশাল, খুব সুন্দর লাগতেছে। বিসমিল্লাহ। বসো বসো বসো। আমরা সবাই রেডি, আমাদের লাইফ জ্যাকেট নিয়ে রেডি। তোমরা রেডি? সবাই ঘুরতেছে। এখানের বোটগুলো এত সুন্দর, কালারফুল। আমি যখন ভিডিওতে দেখছিলাম, আমি ভেবেছিলাম যে এখানে আমি একটা শাড়ি পরে আসবো। আমার ভাবলাম যে শাড়ি পরে বোটে ওঠাটা অনেক টাফ হবে। Depth, 200 feet depth. the lake name is Fewa Lake. And this is the favorite place of নেপাল, পোখারা। After Everest, this is the second popular place in Nepal. First is Nepal say everybody come travel Yeah. Pokhara. পোখারা। it's very difficult for each and everyone to go to the Muktinath and see Yeah, the yeah. other thing. So we have been there Yeah. last night and back. Very cold, huh? Back yesterday. Very cold. Yesterday. Snow maybe, It's still no snow. but water. Yeah, water is very good, very good. It's in minus degree actually. Yeah. So the water is very good. So we stay a night in, and then go to the Muktinath. Muktinath. Zara, এদিকে ঘুরো। Wait. First trip also Bengali. বাঙালি। Yeah, I think. In our hotel also, we found 3 family from Bangladesh. actually. Yeah. Just before I went there, stop, and again I going to ticket counter. No. If no going, no fine. আমাদের No? আগে যারা ছিল তারাও বাংলাদেশে বলতেছে। And also to be. আমরা ভাবছি এখানে অনেক বেশি ঠান্ডা হবে, অত বেশি ঠান্ডা না, তাই না? লেকে যেরকম ঠান্ডা হওয়ার কথা ওরকম ঠান্ডা না। No, no. আমরা একদম প্রিপারেশন নিয়ে গাড়ি থেকে নামছি, তবে দিনের বেলায় অনেক বেশি গরম লাগতেছিল আমাদের। What is this? The net? Net. Green color net? They are building hotel. No. Sometime fall down. Rock. আমরা কালকে সকালে ওখানে যাব। ওই পাহাড়টার নাম কি? সারাংকোট। That one is the সারাংকোট, hotel ওই Bana. সানরাইজ They দেখার make জন্য। again সানরাইজ, another one. সানরাইজ দেখতে আমরা ওখানে যাব। Hotel সানরাইজ। তারপর ওখানে যাব। কোনখানে? जाएगा जाएगा জায়গা জায়গা। ऐसे करके टेंपल ले जाएगा, क्योंकि अभी इधर जाएगा टेंपल जाएगा तो इधर आने का डार्क हो जाता है, हाँ हाँ, इसलिए पहले इधर ले आया, फिर ये ठीक राउंड है। करके टेंपल में ले जाएगा, उसके बाद वापस। ओ What is your name? कृष्णा। Krishna. Yeah. So, अभी हम टेंपल में भी कृष्णा। जाएंगे। हाँ जाएंगे ना हाँ। बाद में। उस टेंपल का नाम क्या है? बाराही। बाराही। okay, so we see a lot of Barahi name in here and there in. ওই লেক থেকে যখন আসতেছিলাম তখন একটা প্লেসের নামই ছিল বারা। Barahi. বারা। Where? Some in the road. আমরা ওই Yeah, some. Yeah, from Muktinath to Pokhara road. Yeah, Baраhi. বারা। বিষবাইলা কোন হারণে ভালোবাসার দাম না দিলা ও তুই হন্দসের পাই ভালোবাসার দাম না দিলা আশায় আছি তোমারে লই
বান্ধবে খান সুখেরই ঘর, সুখের বদলারে দুঃখ দিলা, সুখের বদলারে দুঃখ দিলা, হন হারণে ভালোবাসার দাম না দিলা। What? You see the balloon there? No. Where is Hot air that? balloon. Balloon? Balloon, hot air balloon. Hot air balloon. Yeah. Oh, Oh yeah. Yeah, it will fly Yeah, fly. right now. One person, 12,000 rupees. কই? They starting. You will see up. একটু They পরে go- they look একটু the পরে উঠাবে। sunset, no? Picture. Okay. They go 3,000 maybe high, more than high this. Saranpur. ওই পাশে একটা টেম্পল আছে, আমরা ওইদিকেও যাব। It's, তো level সন্ধ্যা of হয়ে Pokhara. যাবে, এই কারণে উনি আগে আমাদেরকে একটু লেক সাইডটা ঘুরাই নিয়ে See, তারপর ওইদিকে যাবে, তাই না? কে ঘুম পাচ্ছে? ইচ্ছা করতেছে এখানে ঘুমাই। 12,000 আরে rupees. Roti, yeah. আমরা অনেকটাই এ পাশে চলে এসেছি। ওইদিকে তেমন ঠান্ডা লাগছিল না, বাট এই পাশে ভালোই ঠান্ডা আছে, ঠান্ডা লাগতেছে। এই আমি সাইডটা কোলকাতা জাস্ট না, দেখেন এবং কি যে সমুদ্র। সুন্দর, মানে মনে হচ্ছে গোল্ডের এক একটা, মানে কি বলবো, এক একটা বিস্কিট রেখে দিছি এরকম, এত সুন্দর লাগতেছে। It looks like gold. এই যে সানসেটের সময় হচ্ছে বরফের পাহাড়গুলো এরকম কালার হয়ে যায়, এত ভালো বোঝাতে পারতেছি না এখন। Maybe half an hour it change color. কালার গুলো After চেঞ্জ half an হচ্ছে, hour, color will be changed. আবার চেঞ্জ হবে। After half hour, হ্যাঁ, the color of mountain will be changed. ওয়াও, এটা না ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু আসলেই মানে মারাত্মক একটা কালার, কি সুন্দর, মানে একদম অরেঞ্জ একটা শেড পড়ছে হোয়াইট কালারের উপরে, দারুণ লাগতেছে। এই যে দেখো পানির মধ্যেও এটা রিফ্লেকশনের কারণে আরো বেশি ভালো লাগতেছে না? ওয়াও, মাশাআল্লাহ, কি সুন্দর। চাঁদও তো দেখা যাচ্ছে, জান দেখো। চাঁদ আমি কয়েকবার দেখছি, আমিও দেখছি দিনের বেলা হয়। কালকে ওই দিক থেকে আসার সময়। Reflection down it. হ্যাঁ, এটার জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। Karma Villa. কি হচ্ছে এখানে? এ খুলতে যাচ্ছে। ওদিকে কি মজা করতেছে, সাউন্ড শুনতেছো? জান বসো, আমার ভয় লাগে এত নড়াচড়া করলে। Too much, you know the big head fish play too much here. ও, Yeah, so this is কালকে এখানে ক্রিসমাস they're big like Party this. হবে, তাই না? Walkway. Play. ক্রিসমাস সেলিব্রেট করবে সবাই কালকে। That কালকেই তো, কালকেই তো হবে। This backyard. হ্যাঁ, তো উনি বলতেছিল যে এখানে সামনেই হচ্ছে What is the way অনেক to catch জায়গায় the fish? ক্যাম্প করা হয়েছে অলরেডি। আমরা যেখান থেকে বোটে উঠলাম ওটার পাশে অনেক জায়গা থেকে লোকজন আসছে, আমরাও দেখলাম যে খুব প্যান্ডেল ট্যান্ডেল দিয়ে একদম ওরা থাকার জন্য ব্যবস্থা করছে। এটা ওদের অনেক বড় একটা সেলিব্রেশন হবে কালকে, আমরা দেখব। কালকে আমাদেরও অনেক ঘোরাঘুরি আছে, আমরা সকালে ভোরে যাব, এরপর এসে আশেপাশে ঘোরাঘুরি করব। ঘুরে যাবো তো ওখানে। Saranpur. সারানকোট, ওই যে ওইটা না, হ্যাঁ। সারানকোট। এটা কত উপরে? You can put if you have in YouTube. You can put YouTube. ইয়া, Then you can এখন আমরা ব্যাক see করতেছি, all right, no? পুরাই চেঞ্জ People হয়ে they গেছে, got- When I was like this, I see, চারপাশে no? লাইটিং, সন্ধ্যা হয়ে গেছে, চারপাশে লাইটিং এর জন্য ডিফারেন্ট একটা লুক, Oh my They God. got the wood, no? যে সুন্দর They লাগতেছে। take wood. আর পেছনে যেই বরফের পাহাড়টা দেখাইছিলাম ওইটা এখন মনে হচ্ছে একদম একটা ক্লাউড, মানে আকাশের সাথে মিশে গেছে। See? আমরা তখন ওইদিকে গেছিলাম, ওই পাশটাতে, Last drop ওই পাশ also থেকে their আমরা ওইদিকে restaurant. ঘুরে This is the এখন left আবার side. আমরা ব্যাক Yeah, করতেছি। Okay. You see now, near like a city. Yeah, yeah. Car go, bike go. If somebody একটা লেকে, এই লেকের মাঝখানে একটা টেম্পল, আমরা এখন এটাতে একটু দেখবো। অনেকটা দ্বীপের মতো।
জান তোমার কি নেপালের ফ্ল্যাগটা খুব পছন্দ? হ্যাঁ নেপালে হচ্ছে নিচেরটা সামনের মতো হ্যাঁ, এটা হচ্ছে পুরো সাদা লাগানো তুমি আমাকে একে দেখাবা? ও, তো ধরনের কত কি যে আছে এখানে, মনে হচ্ছে পুরো একটা হাউস বোট এটা, তাই না? দেখো জাহি, Looking down here. একটা সুন্দর প্রজাপতি খুব ছোট। এই জুম করে তারপর হচ্ছে এখানে দেখলাম যে সাইকেলিং করতেছে, এই টাইপের কোন একটা সিস্টেম আছে যেটা পানিতে করা যায়, বোটের উপরে মেবি সাইকেলিং করতেছিল। এই যে এই টেম্পলটাতে এখন সবাই যাচ্ছে, আমরাও এখন এটাতে একটু দেখবো, ছবি তুলেই ব্যাক করবো। ওয়াকিং মানে 2 দিন পরে এখানে আর গাড়ি চলতে দিবে না, বুঝতে পারছি। মানে এখানে এত বেশি ওদের প্রোগ্রাম থাকে। এখন অলরেডি আমরা দেখতে পাচ্ছি ওখানে ফায়ার দিয়ে কিছু একটা হচ্ছে ওখানে লেকের পারে। সবসময় এখানে নিউ ইয়ার পর্যন্ত এরকম জমজমাট পার্টি চলতে থাকবে এখানে। জেন বসো, বসো বসো, ডোন্ট মুভ, মাঝে কান বসো। মাঝখানে বসো, শুনছো?